আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রয়িং বিষয়ক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওতে যে সুন্দর দৃশ্যটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি এরকম সুন্দর দৃশ্য নিজে নিজে আঁকতে পারবেন। সহজ কৌশলে এঁকে এবং রং করে দেখাবো, যা দেখে ছোট্ট বাচ্চারা বুঝতে এবং আঁকতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দৃশ্যটি আঁকতে প্রথমে পেন্সিল দিয়ে 2B পেন্সিল দিয়ে সোজা একটি দাগ আঁকলাম। এপাশে আরেকটা সোজা দাগ, নিচের দিকে এসে চওড়া। এখন নিচে আমরা শিকড় আঁকবো। এটা কি গাছ আঁকছি? এটা আঁকছি নারকেল গাছ বা ডাব গাছ। গাছের শিকড় এভাবে আঁকবো। এভাবে গাছের পাতাগুলো আগে রেখা এঁকে নিব, বাঁকা বাঁকা রেখা। এভাবে আঁকার পর পেন্সিল দিয়ে এভাবে পাতাগুলো আঁকবো। কেন এরকম রাখছি? এর মাঝে আমরা রং করব। রং করলে সুন্দর হবে, আর এভাবে করে রং করলেই ভালো হবে। আমরা করছি 2B পেন্সিল দিয়ে ড্রয়িং। যদি বেশি বি নিতাম তাহলে বেশি কালচে হতো, রং করলে সেটা খারাপ লাগতো। এখানে আঁকলাম আমরা পার। এখন স্কেল দিয়ে অথবা হাত দিয়ে যদি সোজা সোজা দাগ দিতে পারি তাহলে ভালো হবে। সোজা দাগ দেওয়ার পর এখানে একটা পাহাড়, দূরের পাহাড়, এ পাশে একটা। এখন পাহাড়ের পাশে দিয়ে গাছপালা, দূরের গ্রামের গাছপালা, দুই পাহাড়ের মাঝে একটি সূর্য। এখন আমরা রং করব। শুরুতেই পাহাড়ে রং করছি সবুজ রং, গাঢ় সবুজ রং। আমি যে রং করছি এই রং আপনাদের নাও থাকতে পারে। আপনারা এখানে প্যাস্টেল রং বা পেন্সিল রং যেটা ইচ্ছা করতে পারেন, অথবা ওয়াটার কালার দিয়েও করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা সবগুলোতেই সবুজ রং করছি। গাছের পাতাতে, ডাব গাছের পাতাতেও আমরা সবুজ রং করছি। সহজেই রং করলাম, একটু দ্রুত দেখানো হলো। এখন ডাব গাছের ডালে এগুলোতে আমরা কী রং করছি? খয়েরি রং। এবং নিচে করছি গ্রে কালার, ছাই কালারের মতো। আবার আমরা করছি সবুজ রং। সবুজ রং এখানে করার পর আমরা এই পাড়ে দেখতে পাচ্ছেন খয়েরি রং করলাম। সূর্যতে হলুদ রং করছি এবং গাছের এর মাঝে সাদা পেন্সিল রং দিয়ে করলাম। সূর্যের ওপরে আমরা কমলা রং করছি, অরেঞ্জ বা কমলা রংটা উপরের অংশে করছি, এবং এর ওপরে আবার হলুদ দিয়ে আমরা মেলায় দিব। দেখতে পাচ্ছেন কমলা রঙের সাথে হলুদ রং দিয়ে মেলায় দিচ্ছি। তাহলে আকাশটা দেখতে সুন্দর লাগছে। পুরো আকাশটাই হলুদ করব, শুধু সূর্যের ওপরে বাদ রেখে। সূর্যের ওপরে কমলা রংটা করেছি। এখন আমরা কি করব? নদীতে বা এটা বিলে আমরা করছি আকাশি রং। একেবারে গাঢ় নীল রং নয়, এটা আকাশি রং। দেখতে পাচ্ছেন সুন্দর একটি দৃশ্য আঁকা সম্পূর্ণ হলো। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।